হ্যালো ফ্রেন্ডস, এসে গেছি আমি তোমাদের কাছে একটা নিউ রেসিপি নিয়ে। চলো রেসিপিটা স্টার্ট করা যাক। আমি কড়াইটাকে গরম করে ওখানে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি 1 চামচের মতন এখানে বাটার দিয়ে দেবো। এরপরে আমরা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও গোলমরিচটা দিয়ে দেবো। এরপরে আমি এখানে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো আর 2 থেকে 3 মিনিট আমি চিকেনটা ভালো করে ফ্রাই করে নেব। দু মিনিট পরে আমি এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও রসুন বাটাটা দিয়ে নেবো। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এরপরে আমি এখানে 2 থেকে 3 চামচ পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। পাঁচ মিনিট মাংসটা কষানোর পরে আমি এখানে 2 থেকে 3 চামচ টক দই দিয়ে দেবো। এরপরে আমি এখানে 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচের মতো আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দেবো। এরপরে আমি এখানে 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে নেবো। মাংসটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে 2 থেকে 3 চামচ কাজুর পেস্টটা দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে 1/2 কাপের মতন জল দিয়ে দেবো আর 5 মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে আমি মাংসে 2টো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যারা ঝাল ভালোবাসো তোমরা আরও দিতে পারো। রান্নাটা আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপরে আমরা 2 চামচের মতন ফেস ক্রিমটা দিয়ে দেবো।
হোয়াইট চিকেন কোরমা আমাদের একদম রেডি। জাস্ট নামানোর আগে আমরা এখানে ধনেপাতা ও আদা কুচিটা দিয়ে দেবো। রেসিপিটা কেমন হলো আমাকে জানাবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।